নমস্কার বন্ধুরা, স্টাডি স্কুলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অন স্ক্রিনে বড় বড় করে লেখা দেখতেই পাচ্ছ যে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি টাইপিং পরীক্ষা, অরিজিনাল টাইপিং পরীক্ষা কেমন হবে। আমি তোমাকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কোথায় টাইপিং হয়েছিল, কেমন হয়েছিল এবং একদম অরিজিনাল যে এক্সপিরিয়েন্স সেই কপিও তোমাদের আমি দেখিয়েছিলাম, সেই মেসেজ, সেই স্ক্রিনশট আমি দেখিয়েছিলাম 9 বছর আগের। সেখান থেকে আমি তোমায় আজকে দেখাবো যে এখন যে পরীক্ষাটা দিতে যাবে অনলাইনে সেটা কিভাবে হবে। দেখো, এই সংক্রান্ত যাবতীয় প্রশ্ন তোমাদের জন্য আমি কিন্তু একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি। যারা আগের ভিডিও দেখেছো তাদের তো আর জানার দরকার নেই, কিন্তু যারা নতুন তাদের বলবো অবশ্যই প্লেলিস্টের অন্তর্গত ভিডিওগুলো দেখো। টাইপিং নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, সার্টিফিকেট থেকে শুরু করে আমি তোমাদের একবার বলে দিই, সার্টিফিকেট থেকে শুরু করে কোথায় হবে, আগে কোন পরীক্ষা হবে, কত মিনিটের হবে, কেমন দেখতে হবে, অ্যাকুরেসি কীরকম, স্পিড নাকি অ্যাকুরেসির ওপর নম্বর দেবে, পাংচুয়েশন কেমন আছে, সব কিন্তু আমি বলেছি। ওকে, তো চলো দেখো, আজকের ভিডিওতে আমি দেখাবো অরিজিনাল টাইপিং কেমন হয় এবং কোথায় তোমরা প্র্যাকটিস করবে, এবং তার সাথে সাথে নতুন যারা টাইপিং শিখতে চাইছো লেসেন ওয়াইজ তাদের জন্য তো আমি বলেই দিয়েছিলাম আগের ভিডিওতে যে টাইপিং বাবার এই লেসেনটা তোমরা করতে পারো typingbaba.com থেকে। কিন্তু তোমরা যদি চাও, এরকম ওয়েবসাইট অনেক আছে, আমি তোমাদের আরও একটা ওয়েবসাইট সাজেস্ট করতে পারি, typingclub.com। এই typingclub.com এসেও তোমরা কিন্তু যারা নতুন, এটা কিন্তু নতুনদের জন্য বলছি, যারা শিখতে চাইছো টাচ টাইপিং তাদের বলছি একটুখানি দেখে নেবে তোমরা। হ্যাঁ, তোমরা কিন্তু এখান থেকে শিখতে পারো 10 থেকে 15 দিন কিংবা 20 দিন লাগতে পারে তোমাদের আঙুল সেট হতে। আর এটা কিন্তু প্র্যাকটিস না, একদম আমি তোমাদের জন্য কেমনভাবে প্র্যাকটিস করবে বা পরীক্ষা কিভাবে আসবে সেটা তো আমি বলছি, একটুখানি ওয়েট করো। তার আগে যারা নতুন তারা আমায় প্রচুর মেসেজ করছে, আমায় পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে কোথা থেকে শিখবো। দেখো, টাইপিং মাস্টার যে সফটওয়্যারটা আছে ওটা তো পেইড, ওটা তো ফ্রি না, আর সবার কাছে ওরকম ক্র্যাক ভার্সান বা সবাই পারে না ওরকম। তো কোথা থেকে লেসেনগুলো শিখবো? তো দেখো, তোমাদের আমি দেখিয়ে দিয়েছিলাম এই টাইপিং বাবার এইগুলো তুমি করলেও হয়ে যাবে। আর যদি তোমার এই ইন্টারফেসটা না ভালো লাগে তাহলে তোমরা এখান থেকে গিয়েও করতে পারো। হোম রো আছে, টপ রো আছে এবং বটম রোর বিভিন্ন যে ওয়ার্ড, লেটার সব কিন্তু এখানে আছে। স্টেপ বাই স্টেপ করবে, একদম তোমার কাছে ইজি হয়ে যাবে বিষয়টা। তো চলো আমি আজকে একটা ডেমো দেখিয়ে দিই। ধরো টপ রোয়ের তুমি কোনো একটা করবে, টপ রো না হোক, আমি তোমায় এইখান থেকে একটা ডেমো দেখিয়ে দিই তোমায়। এখানের যে সুবিধাটা হচ্ছে, তুমি এখানে আসার পর আঙুলটা মেন হচ্ছে, আঙুলটা এফ কোথায়, কোন আঙুল দিয়ে এফটাকে টাইপ করবে সেটাও তোমায় বলে দিচ্ছে। এফ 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 হলো। এবার দেখো স্পেস দেবে, তারপরে দেখো ডিটা কোন আঙুল দিয়ে করবে, কোন, এইটাও কিন্তু এখানে খুব সুবিধা করে বলে দিয়েছে। তো যারা শিক্ষার ফেজে আছো তারা কিন্তু অবশ্যই এই দুটো ওয়েবসাইটকে ইউজ করতে পারো, typingbaba.com আর একটা হচ্ছে তোমাদের যেটা বললাম যে club.com। ওকে, এই দুটো ওয়েবসাইট ভালো করে একবার দেখে নাও। আমি তোমাদের গুগলে গিয়ে লিখলেই পেয়ে যাবে টাইপিং। দেখো হোম পেজটা কেমন আসবে আমি বলে দিচ্ছি, এখানে হোমে যাবে। ওকে, দেখাচ্ছি আমি তোমাদের একবার, এইরকম আসবে এবং গেট স্টার্ট করবে, তারপরেই কিন্তু এই লেসেনগুলো একদম পরপর আসবে। যারা শেখার ফেজে আছো তাদের জন্য এই দুটো ওয়েবসাইট এবং আরও অনেক ওয়েবসাইট আছে, যে কোনো দুটো কিংবা একটা ওয়েবসাইট থেকে ফলো করে শিখবে। তো চলো এবার আমি আসছি আসল ভিডিওতে। অনেকেই টাইপিংয়ে 10 স্পিড 15 স্পিড কোনো ব্যাপার না বন্ধুরা। দেখো, তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমার এই স্পিড কিন্তু বেড়ে যাবে। এবার অরিজিনাল পরীক্ষা কেমন হয় আমি কিন্তু তোমাদের এমন বলবো। সবার প্রথমে আমি যে ওয়েবসাইট বলছি সেই ওয়েবসাইটটা নোট করে নাও খাতায়। দেখো, unicode.net এই ওয়েবসাইটে তোমরা যাবে এবং এখান থেকে গিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারবে। আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখো, এইখান থেকে গিয়ে যদি তুমি লিঙ্ক করো তাহলে একটা অপশান পাবে না, আমি সেটাও বলে দিচ্ছি। ধরো আমি একটা 35 নম্বর টেস্টে যাচ্ছি, কেমন হবে আমি সব বলে দিচ্ছি। সবার প্রথমে এইখান থেকে তুমি টাইমার সেট করতে পারবে। দেখতে পাচ্ছ কত মিনিটের এক্সাম। তোমরা জানো যে 10 মিনিট আগেরবার হয়েছিল এবং 2 মিনিটের একটা ডেমো টেস্ট তোমাদের করতে হবে অরিজিনাল পরীক্ষায়, এখানেও করতে হতে পারে। ঠিক আছে, তাহলে আমি যদি ধরো 2 মিনিটেরই একটা টাইপিং করলাম বা 10 মিনিটেরই আমি নিলাম, মনে করো 10 মিনিট নিলাম। এইবার যখন আমি টাইপিং করব, দেখো আমি স্টেপ বাই স্টেপ করছি। হ্যাভ। এবার দেখো একটা জিনিস তুমি লক্ষ্য করবে, এখানে হাইলাইট আসছে। পরীক্ষায় কিন্তু হাইলাইট হবে না, এটা কিন্তু জেনে রাখো। এখানে তুমি আরেকটা জিনিস লক্ষ্য করো, কারেক্ট কথা কটা করছো, দুটো কারেক্ট করলাম, এখনও রং একটাও করিনি। এই যে ইনফরমেশানটা এটাও কিন্তু তোমাকে দেবে না।
এবার দেখো অটো স্ক্রোল, এই যে অটো স্ক্রোলের ব্যাপারটা, অটো স্ক্রোল মানে এই যে প্যাসেজটা অনেক যদি বড় দেয়, যেন আগেরবার 500 এবং আরও বড় দিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্নজন 400 বলছে। এবার এখানে দেখো ওয়ার্ড হচ্ছে 800, সে যাই থাকুক না কেন, যখন তোমার এই স্ক্রিনের অংশটুকু শেষ হয়ে যাবে তখন তোমাকে কি করতে হবে, নিচে নামাতে হবে। এটাকে বলে অটো স্ক্রোল। যদি অটো স্ক্রোল অন থাকে তাহলে অটোমেটিক নিচে নামবে, আর যদি না থাকে তোমাকে টেনে এরকম বারটা টেনে নামাতে হবে। তাহলে বুঝতে পেরেছো? এইবার আমি আসবো একটা একটা করে। এইবার ফন্ট সাইজ, আগেরবার দেখো ফন্ট সাইজ নিয়েও অনেকের সমস্যা, এই জন্য আমি তোমাদের বলি বিভিন্ন ইন্টারফেসে গিয়ে তোমরা কিন্তু টাইপিংটা প্র্যাকটিস করবে। অর্থাৎ কখনো এই ওয়েবসাইটে করছো, কখনো টাইপিং বাবাতে করছো, কখনো টাইপিং ক্লাবে করছো, এবং কখনো টাইপিং মাস্টারে করছো। এতে কী হয়, তোমার সুবিধা হবে বিষয়টা বুঝতে। আচ্ছা, এইবার দেখো এখানে তোমার এতগুলো ইনফরমেশান দিচ্ছে। তারপরে দেখো তুমি যদি একটা জিনিস, আই হ্যাভ সাম হাউ, SOMEHOWW, যেই এন্টার মারবে এখানে তোমাকে একটা জিনিস লক্ষ্য করো, ভুল বললো। যখন তুমি ভুল হলো তখন তুমি কি করবে, ব্যাকপেস ইউজ করবে। ব্যাকপেস ইউজ করলে তো এখন প্রশ্ন, তুমি ভুল করলে তুমি কি করে জানবে? কারণ ভুল হলো তখন তোমায় দেখালো। পরীক্ষায় কিন্তু এরকম থাকে না। পরীক্ষায় কীরকম থাকে তাহলে পরীক্ষায় যেমন থাকে সেটা হচ্ছে, এই নর্মাল মোড দেখছো, এখান থেকে হাইড অল করে দেবে। হাইড যখন অল করে দিলাম, আমি দেখতে পাচ্ছ এই অপশানগুলো, হাইড অল করে দিলাম মানে সব কিছু লুকানো আছে, আর কিচ্ছু নেই। এইবার দেখো আমি যদি ভুলও করি আমায় কিন্তু কিচ্ছু বলবে না। সামহাউ বিকাম এ ওম্যান হু। এবার দেখো আমি আর একটা তথ্য বলে দিই, ক্লার্কশিপ টাইপিংয়ে কি হয়েছিল একটুখানি বলে দিই। এই যে একটা বার দেখতে পাচ্ছ, একটা হুয়ের পর যে একটা বার আর কি ব্লিঙ্ক করছে, এই বারখানা কিন্তু এখানে ছিল, এই হুয়ের এই জায়গাটায় ছিল। এইটাই সুবিধা ছিল পিএসসি WBPSC ক্লার্কশিপের টাইপিং। সেটা একটা ইজি টাইপিং ছিল, মানে কেউ যদি দেখেও টাইপিং করে তাও হয়ে যাবে, মানে আঙুল টিপে টাইপিং করলে হয়ে যাবে। তো ওটা 20 স্পিড ছিল, ওটা একদম পাতি টাইপিং ছিল, ওইরকম টাইপিং পরীক্ষা হয় না। আমার এক্সপিরিয়েন্সে বলছে ওইরকম টাইপিং হয় না, কোনো পরীক্ষাতেই হয় না, বিভিন্ন যে পরীক্ষা হয় অনলাইন টাইপিংয়ে। আচ্ছা, এইবার দেখো তোমাদের কিন্তু এরকম কিচ্ছু দেবে না। এবার সমস্যাটা কোথায় হয়? সমস্যা বলতে আমি তোমায় একটুখানি জিনিস দেখাই। দেখো এখানে যে এক্সপিরিয়েন্স থেকে তারা কথা বলছিল, সেখানে লেখা খুব ছোট, আর একটা প্রবলেম সবার হচ্ছে, যেটা কনসেন্ট্রেশনে খুব প্রবলেম, এই যে লাইন মিস হচ্ছে, এই কথাটা লাইন মিস হচ্ছে, এবং পরের একজন ক্যান্ডিডেটের ওয়ার্ড হারানোর বিরক্তিকর মুহূর্ত আপনাকে ফেস করতে হবে। এই যে ব্যাপারটা, কারণ 500 ওয়ার্ড একসাথে দিয়ে দিচ্ছে, এই যে বিষয়টা আমি তোমাদের একটু বলে দিচ্ছি কি বলতে চাইছি এখানে। দেখো আমি এখানে হু টাইপিং করলাম, এবার YELL, যে মনে করো দেখে টাইপিং করে তার কিন্তু ওয়ার্ড হারানোর সম্ভাবনা আছে, কিন্তু যে টাচ টাইপিং শেখে তার কিন্তু ওয়ার্ড হারানোর সম্ভাবনা নেই। দেখো এখানে ইএল করলাম, ইএল করেছি, কমা দিলাম, অ্যান্ড দিলাম, ঠিক আছে, এইবার কমা দিলাম। ধরো আমি মনে করো অনেক কিছু টাইপিং করে ফেলেছি, অনেক। এইবার মনে করো তুমি একটু নিচের দিকে তাকালে বা একটু অন্য জায়গায় তাকালে, এইবার তোমাকে খুঁজতে হবে অ্যান্ড কোথায় আমি টাইপিং করলাম, দেখো এখানে কত অ্যান্ড আছে, কোথায় খোঁজো। এই যে দু জায়গায় তাকাবে তাকে তো খুঁজতে হবেই। ধরো অনেকটা টাইপিং করে ফেলেছো, তুমি মনে করো এইখানে চলে এসছো, দেখো এইখানে এখানে আই পাস আছে, আবার এইখানে দেখো আছে আই পাস, দেখো দুটো আই পাস আছে। একটা কথা দেখো, এইখানে আই পাস দেখতে পাচ্ছ, আবার আমি একটুখানি বড় করে দিই ফন্টটাকে, হ্যাঁ এবার বুঝতে পারবে। দেখো এখানে একটা জায়গায় আই পাস আছে, এখানে একটা জায়গায় আই পাস আছে, একদম ভালোভাবে ভালো এসছে। এবার আমি ভালো করে বোঝাতে পারবো তোমাকে। দেখো দুটো জায়গায় আই পাস আছে। এখন তুমি মনে করো আই পাস লিখেছো, কথার কথা। এইবার তুমি মনে করো এদিক ওদিক তাকিয়েছো বা নিচের দিকে তাকিয়েছো, তখন তোমার কিন্তু এই লাইন হারানোর ব্যাপারটা, কোন লাইনের পর তুমি কি লিখতে শুরু করে, তুমি যদি এইটাই করে ফেলো তাহলে কিন্তু তুমি একটা লাইন তুমি মিস করে ফেলবে। এটাই বলতে চাইছিল যে সমস্যাটা তাদের হচ্ছিল। এটা কাদের হবে? যারা টাচ টাইপিং করে না তাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা হয়। এবার আসছি আমাদের ব্যাপারে যে ভুলগুলো হয়। এবার তো অ্যান্ড লিখলাম, এবার দেখো স্পেস দিয়ে বিকজ আই ডু, আমি যদি ভুল করি আমি কিন্তু জানতে পারবো না কি ভুল করছি কি না। দেখো আই ডু নট ওয়ান্ট, ঠিক আছে, ওয়ান্ট টু, আমি এক মনে টাইপিং করছি, তোমরাও এক মনে প্র্যাকটিস করবে। এবার হু, এইবার দেখো হুয়ের জায়গায় আমি কি লিখেছি SHO, শু। আমি কিন্তু খুব আনন্দের সঙ্গে YELLS
হুজ লিটিল চিলড্রেন। এইবার দেখো আমি যে কি ভুল করেছি এখানে এখনও জানি না, কিন্তু আনন্দের সঙ্গে টাইপিং করছি। এবার আমি কুইক সাবমিট করছি তোমাদের দেখানোর জন্য, জাস্ট এটা একটা ডেমো। 10 মিনিটে তোমরা এরকম প্র্যাকটিস করবে। এইবার দেখো তুমি যে বলছো না ব্যাক পেজ দিয়ে আমি ঠিক করে তোমার যে অ্যাকুরেসিটা দেখছো, তুমি যদি জানতে পারো তবে অবশ্যই ব্যাক পেজ দেবে, কিন্তু তুমি তো জানতেই পারবে না যে আমি চিলড্রেন বানান ভুল লিখেছি। ওকে, তো এই সমস্যাগুলো কিন্তু ফেস করতে হবে তোমাকে, তোমার যদি ভালো স্পিড না থাকে, অ্যাকুরেসি না থাকে। ওকে, তোমার চোখে পড়তে নাই পারে চিলড্রেনের এখানে এল দিইনি, তাই না, এখানে এল দিইনি। এবার দেখো আমি যদি রেজাল্টে দিই, এবার রেজাল্ট দিলাম, এবার আমি বলি তোমাদের অরিজিনাল পরীক্ষা কিন্তু কোনো রকমের এইরকম রেজাল্ট শো হবে না। ওকে, তো এখানে দেখো কারেক্ট ওয়ার্ড এসব তো থাকবে না, এখানে তোমার স্পিডটা দেখো, অ্যাকুরেসি দেখাচ্ছে, স্পিডটা অনেকটা কম, যেহেতু তোমাদের বোঝাতে গিয়ে আমি দেখালাম। তো এখানে তোমার স্পিড থাকবে এবং এখানে তোমার অ্যাকুরেসি থাকবে। এইবার দেখো আমি ভুলগুলো কী করেছি, দেখো চিলড্রেন ভুল করেছি, হু ভুল করেছি, তো এইগুলো ভুল করেছি, কিন্তু আমি কি এখানে টাইপিং যখন করছিলাম তখন কি আমি বুঝতে পেরেছি? পারিনি, তাই না? তো এইভাবে তোমরা টাইপিং করবে। এবার আসছে আসল বিষয়, এই লিঙ্ক কোথা থেকে পাবে তোমরা। তুমি যদি এই ওয়েবসাইটে যাও unicode.point, এখানে গেলে আমি বলছি হোম পেজে যাবে, গেট স্টার্টে যাবে, এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে ইংলিশ মক টেস্টে ক্লিক করবে। ইংলিশ মক টেস্টে ক্লিক করলে আমি যে 35 নম্বরে গেছিলাম না, 35 নম্বরেই যাবে, কিন্তু তোমার কাছে এই অপশানগুলো থাকবে না। দেখতে পাচ্ছ এই অপশানগুলো আছে, দেখো সেম জিনিস, তুমি এখান থেকে জাস্ট টাইম সিলেক্ট করে তুমি টাইপিং করবে এবং কুইক রেজাল্ট করে দিতে পারবে। কিন্তু আমি যে তোমায় এই জিনিসটা দেখালাম, কোথায় জানো, হ্যাঁ এই যে নর্মাল মুড, হাইড মুড, এই যে ব্যাপারটা, এইটা তুমি কিন্তু পাবে না। দেখো এখানে হাইলাইট মুডে আছে, ওইখানে কি আছে, এইখানটায় তুমি যেটা দেখছো এখানে এই অপশানটা নেই। তো আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যে লিঙ্কটা প্রোভাইড করব, সেই লিঙ্কটা তোমাদের এইটার লিঙ্ক প্রোভাইড করব, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো। এই লিঙ্কটা তোমরা কপি করে নিতে পারো, দেখতে পাচ্ছ unicode.point.net typing/english-typing-practice-paragraph। আর তুমি যদি এখান থেকে হোম পেজে চলে যাও, এখান থেকে হোম পেজে গিয়ে তুমি যদি এখান থেকে ইংলিশ টাইপিং প্র্যাকটিস করো, তাহলে দেখো দেখো এবার unicode.point.net টাইপিং, তারপরে /English mock test প্যারাগ্রাফ, তাহলে এটা মক টেস্ট আকারে দেবে আমাকে বিভিন্ন। এবার দেখো তুমি এখানে 103টে আছে ইজি টাইপের, মডারেট টাইপের আছে তোমার, এখানে যদি যাও 89টা দেখতে পাচ্ছ, এখানে তোমার পুরোপুরি মক টেস্ট কীভাবে দেবে। আর এক্সামে ইন্টারফেস এরকমই হবে, কখনো এরকম বড় করে নেবে, কখনো ছোট করে নেবে, কখনো অটোস্কোলটা অন করবে, কখনো অটোস্কোলটা অফ করবে, এইভাবে তোমরা মক টেস্ট দিতে পারবে। তো তোমরা যদি চাও যে হাইলাইটারটা অন করে আমরা দেবো, মাঝে মাঝে একটুখানি ইচ্ছা জাগবে যে আমরা একটুখানি এই নর্মাল মুড বা হাইলাইটারটা অন করে দেখব, নিজেকে ভুলটাও একটু শুধরে নেব, তাহলে আমি তোমাদের এই লিঙ্কটা প্রোভাইড করে দেবো। ওকে, যে কোনো একটা জায়গায় যাবে, দেখবে এই মোডটা পাবে, কিন্তু তুমি এই জায়গা থেকে গিয়ে কিন্তু এই মুডটা পাবে না। দেখতে পাচ্ছ নর্মাল মুডটা এই অপশানগুলো পাবে না। তো আমি এই লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, বা তোমরা এখান থেকে নোট করে নিতে পারো। কোথায় দেবো? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, আর টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো সেই লিঙ্ক, অথবা তোমাদের তো বলেই দিলাম, এখান থেকেও তোমরা যেতে পারো। তো বন্ধুরা, আমি যে তথ্যগুলো দিলাম সেইগুলো অনেকটাই হেল্পফুল হবে তোমরা যারা একটু টাইপিং শিখেছো তাদের জন্য। এবং দেখো লাইন হারানোর যে ভয়, সেটা কিন্তু তোমাদের কেটে যাবে তোমাদের যদি অ্যাকুরেসি এবং টাচ টাইপিংটা তোমরা যদি শেখো। আর ফন্টগুলো কখনো ছোট আসছে, এটা অনেকের মানে অবজেকশান ছিল, তো তোমরা বিভিন্ন জায়গায় কিন্তু প্র্যাকটিস করবে, যেমন টাইপিং মাস্টার থেকে শুরু করে বিভিন্ন ওয়েবসাইট, প্রচুর ওয়েবসাইট আছে, ওখানে প্র্যাকটিস করবে। আর হার্ড টাইপিং তোমাদের আসবে না, অর্থাৎ কোনো একটা পেজ দেখে তোমাদের টাইপিং কিন্তু আসবে না, তোমাদের এরকম টাইপিংই মক টেস্ট যেমন দেখালাম ঠিক এই রকমই এসেছিলো ক্লার্কশিপে, আর তোমাদের এরকমই আসবে। এবার কি, ফন্ট অনেক ছোট হয়, একসঙ্গে অনেক ওয়ার্ড হয়, তো বিভিন্নভাবে টাইপিং প্র্যাকটিস না করলে একটু নার্ভাস লাগে, আর সবার এক্সপিরিয়েন্স সমান না, তাই সেই সব কমেন্ট দেখে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি যেগুলো দেখালাম একদম অরিজিনাল। এবার কিছু টিপ আমি বলবো তোমাদের স্পিড বাড়ানোর জন্য, দেখতে থাকো। যারা নতুন শিখতে চাও তাদের জন্য তো বলে দিলাম দুটো ওয়েবসাইট, আর যারা স্পিড এবং অ্যাকুরেসি তৈরি করতে চাও তারা যেভাবে বললাম সেভাবে প্র্যাকটিস করো, অরিজিনাল এইভাবেই এক্সামে আসবে। এবার কিছু জিনিস তোমাদের মাথায় রেখে তোমাদের এই টাইপিংটা করতে হবে, তাহলে তোমার কিন্তু ইমপ্রুভমেন্টটা একটু বেশি হবে। দেখো আমার যে স্পিড, আমার হচ্ছে
35+ স্পিড থাকে, 35 থেকে 40, এবং এইটুকুতে অ্যাকুরেসিটা ঠিকঠাক থাকে। এবার আমি যখনই 40-এর ওপরে যাই না, আমার ওই অ্যাকুরেসিটা একদম মানে একটু কমে আসে, বুঝতেই পারছো। তো এটার জন্য প্র্যাকটিস করতে হবে। এবং সামনে আমারও একটা এক্সাম আছে, অফলাইন হার্ড কপি দেখে একটা এক্সাম আছে, ওই এক্সামটা আমি দেব। এবং সেই এক্সামটা আরেকটু কঠিন হয়, কারণ সেখানে খুব বাজে ধরনের কিবোর্ড দেয়, সেই আমাদের ডিপার্টমেন্টেরই এক্সাম। ওকে, তো তোমাদের যেটা হবে সেটা অনলাইন এক্সাম হবে। কেমন আমি সেটা দেখালাম। দেখো, টাইপিং হচ্ছে একটা মাইন্ড গেম। তুমি যদি ভাবো যে আমি যত প্র্যাকটিস করব হাতের, সেটা হাতের না, মাথারও একটা ব্যাপার, সেটা রেকর্ড করতে হচ্ছে তোমাদের পুরো ব্যাপারটা না দেখে দেখে হাতটা। আচ্ছা, দ্বিতীয় যে টিপটা বলবো সেটা হচ্ছে 5 থেকে 10 মিনিটের একটা করে স্লট তোমরা করবে, তারপরে ব্রেক নেবে। অনেকে কি করে টানা অনেকক্ষণ মানে এক টানা বসে। দেখো, তুমি তো স্লট নেবে 1 ঘন্টা, ঠিক আছে, এবার তুমি 5 থেকে 10 মিনিট পর একটু উঠে আসবে বা একটু রেস্ট দেবে, এবং ওই টাইমটা কি হয়, ব্রেন মানে অ্যাকচুয়ালি কোপ উইথ করে তোমার এই যে তুমি যেটা শিখছো সেটার ওপর। আচ্ছা, তুমি যদি চাও যে দুটো স্লটকে কিন্তু টার্গেট করতে পারো, একটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এবং ঘুমোতে যাওয়ার আগে দুটোকে টার্গেট করবে, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি 10 থেকে 15 দিনের মধ্যে তুমি শিখে যাবে। তুমি যদি পার ডে 2 থেকে 3 ঘন্টা দাও, তোমার কাছে টাচ টাইপিংটা ইজি হয়ে যাবে, যারা নতুন আছো। আর যারা অ্যাকুরেসি বাড়াতে চাইছো, তারা যদি এই টাইমটি ফলো করো, ঠিক ঘুমোতে যাওয়ার আগে 1 ঘন্টা এবং সকালে ঘুম থেকে ওঠার সময়। আচ্ছা, প্রথমে দেখো অনেকেই আছো আমার স্পিড বাড়ছে না বলে আমাকে কমেন্ট করে, তো তোমরা যদি অ্যাকুরেসিকে ফোকাস দাও এবং দেখবে 7-8 দিন পর বা 10 দিন পর তোমার স্পিড কোথায় চলে গেছে। ওকে, তো অ্যাকুরেসির দিকে তোমরা ফোকাস দাও, কারণ জানো এই গ্রুপ সির পরীক্ষাটা পুরোটা অ্যাকুরেসির উপর, ঠিকঠাক কেউ তথ্য দেবে না, কারণ আগেরবার কোনো রকমের গাইডলাইন ছিল না। এটা ধরে নেওয়া হচ্ছে বা আলোচনা করে দেখা হয়েছে যে যাদের অ্যাকুরেসি বেশি ছিল তাদেরকেই কিন্তু আর কি নম্বরটা বেশি দিয়েছে, 18, 19 এরকম দিয়েছে, আর বাকিদের 15 দিয়েছে। বাকি স্পিড কত চেয়েছিল, স্পিড 20-র উপরে থাকলেই হবে। কিন্তু এবার যদি গাইডলাইন না দেয়, তাহলে কিন্তু অবশ্যই একবার ডেপুটেশন দিতে তোমরা কিন্তু এসএসসির অফিসে যাবে। ওকে, আর একটা হচ্ছে 5 নম্বর পয়েন্ট, যেটা পশ্চার মেনটেন করে টেবিলের হাইট ঠিকঠাক থাকে যেন, মানে পশ্চার মেনটেন করে বসবে, তোমরা সোজাভাবে বসবে। তোমাদের যে চেস্ট আছে সেই সময় সেই জায়গাটা কিন্তু তোমাদের কুনুইটা থাকা দরকার, আর টেবিলটা যেন খুব উঁচু না হয় আবার খুব নিচু না হয়, এটা কিন্তু একটুখানি দেখবে। আর 6 নম্বর হচ্ছে টাইপিং শব্দ। দেখবি ইউটিউবে অনেক টাইপিং শব্দ আছে, সেগুলো অন করে টাইপিং করবে। আমি যেভাবে করতাম সেটা হচ্ছে বিভিন্ন জিকের ভিডিও চালিয়ে রাখতাম বিভিন্ন চ্যানেলের, সুতরাং প্রথম জিকেও আমার শোনা হচ্ছে, সময়টা নষ্ট হচ্ছে না। আর মাঝে মাঝে টাইপিং শব্দ অন করে আমি করতাম। তো তোমরা কি করবে, তোমাদের যখন আর একটু প্রিপারেশান হয়ে আসবে, এখনও তো দেরি আছে, তো মাঝে মাঝে টাইপিংয়ের শব্দটাও অন করবে। এতে কি হবে, পরীক্ষার হলে যখন অনেকে টাইপিং করবে দেখবে, তখন সেই শব্দটা তোমার সঙ্গে মিলে যাবে অনেকটা, তোমার সমস্যা হবে না। আচ্ছা, টাচ টাইপিং শেখার দিকে ফোকাস করো, এটা আমি রিকোয়েস্ট করব প্রত্যেককে, যারা দেখে দেখে টাইপিং করে এবং 25 হচ্ছে তাদের স্পিড, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, জোর দেবো না, কারণ আমি যে পদ্ধতি বললাম শেখো, 10-15 দিনের মধ্যেই তুমিও শিখতে পারবে, তখন দেখবে তোমারও ভালো লাগছে। আচ্ছা, আর একটা তোমাদের আমি বোনাস টিপ দিয়ে রাখবো, সেটা হচ্ছে তোমরা একটু এখন তোমরা নতুন কিবোর্ড কিনবে এবং সুন্দর ভালো কিবোর্ড কিনবে। অনেকে বলছে যে ভালো কিবোর্ডে প্র্যাকটিস করো, 300-400 টাকা দাও, ঠিক আছে, পয়সা দিলে তো ভালো কিবোর্ড হবে, কিন্তু তোমাকে জঘন্য কিবোর্ডেও কিন্তু প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ তুমি একটা জঘন্য কিবোর্ড রাখবে, বা কারোর যদি জঘন্য বাজে কিবোর্ড থাকে তাহলে সেটাকে নিয়ে আসবে, বলবে তুই আমার ভালো কিবোর্ডটা কিছুদিন ব্যবহার কর, যখন তোমার টাইপিং শেখা হয়ে যাবে কিছুদিন খারাপ কিবোর্ডটা ইউজ করবে, অর্থাৎ সুইচগুলো দাবে না ঠিকঠাক, মানে এরকম কিবোর্ডেও তুমি প্র্যাকটিস করবে বিভিন্ন টাইপের। যেমন আমার টিভিএসের কোম্পানির কিবোর্ড, খুব একটা যে দামি তাও না, আবার 500 টাকার দাম নিয়েছে। এবার তুমি সব ধরনের কিবোর্ডগুলো ইউজ করবে। যেমন এই কিবোর্ডটা আমার 2-2.5 বছর হয়ে গেছে, এখনও কোনো সুইচ ঠিকঠাকই কাজ করছে। আর তুমি যদি 250 টাকা 300 টাকার কিবোর্ডগুলো কেনো, দেখবে সুইচগুলো জোরে টিপতে হচ্ছে। তো ওই রকম কিন্তু তুমি কিবোর্ড কারো যদি পাও তো নিয়ে আসবো, ওটা খারাপ কিবোর্ডের ক্যাটাগরিতে ধরো, ওই কিবোর্ডেও তুমি প্র্যাকটিস করবে, দিয়ে দেখবে পুরো অনেক পার্থক্য হয়ে গেছে। তো এটাও করে দেখবে নিজের সঙ্গে।
তো এই ছিল আজকের ভিডিও। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের অন্তর্গত ভিডিওগুলো তুমি দেখো। আর আমাদের গ্রুপ সি গ্রুপ ডির ইন্টারভিউর জন্য আমি কিন্তু ছোটো ছোটো ভিডিও দিচ্ছি। প্রথম ভিডিওতে আমি তোমাদের স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছি যে 8-9 বছর আগে কোন কোন প্রশ্নগুলো করেছিল এবং পরবর্তীতে এর সঠিক উত্তরটা কী হতে পারে সেটাও আমি কিন্তু ভিডিও আনছি এবং এই দুটো প্লেলিস্টে আমি কিন্তু অ্যাড করে দেবো। তো এই ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে এরকমই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর সাথে।